আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে স্মার্ট বাইকে কি কি কালেকশনগুলো আছে সবগুলো জানার চেষ্টা করব। তার আগে পরিচয় করে এনাম ভাই সাথে। এনাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শুরুর নাম এবং লোকেশনটা ক্লিয়ার করে দেন। প্রথমত হচ্ছে আমাদের স্মার্ট ই বাইকটা হচ্ছে যাত্রাবাড়িতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আসলে পেয়ে যাবেন যাত্রাবাড়ি থানা। এই যে দেখেন ফ্লাইওভার দেখা যাচ্ছে, ফ্লাইওভারটা দেখাও। ফ্লাইওভার দেখা যাচ্ছে, এই ফ্লাইওভারের যেখানে নামছে তা থেকে ইউটার্ন করে যদি আপনি চলে আসেন, বাম দিকে ইউটার্ন করলে রং সাইড, ডাইন দিকে ইউটার্ন করলে লেফট সাইড, মানে রাইট সাইড। তো আপনি বাম দিকে ইউটার্ন করলে ইবনে সিনা হাসপাতাল পাবেন, এই যে একটা বড় বিল্ডিং পাবেন, তো এই কাচের বিল্ডিং। তো এখানেই যদি চলে আসেন স্মার্ট ই বাইকটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, স্মার্ট ই বাইকে আসতে নিশ্চয়ই আপনাদের কোনো কষ্ট হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার ঠিক পিছনে বিবির বাগিচা ৩ নম্বর গেট। চলুন ভিতরে যাই। তো বিএস অলরেডি কিন্তু আপনারা ইউটিউব পরে চলে আসছে মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য এনাম ভাই। এনাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এনাম ভাই আজকে যে বাইক নিয়ে আলোচনা করবেন বাইকটার নামটা কি? বাইকটার নাম বললে তো ভুল হবে। আমরা আজকে কথা বলবো থ্রি হুইলারের অনেকগুলো বাইক নিয়ে। বলা যায় থ্রি হুইলার গাড়ির, 3 চাকার গাড়ির একটা মেলা বসিয়েছে। আচ্ছা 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 আচ্ছা। তো এই মেলাতে আপনারা দর্শক দেখতে পারবেন অনেক ধরনের থ্রি হুইলার গাড়ি। তো আমি যদি আমার ডান পাশ থেকে শুরু করি, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাড়ি, এটা হচ্ছে প্যারট। এই গাড়িটা কিন্তু খুবই অসাধারণ। এটার মধ্যে ছোট হলো 3 জন বসা যায়। এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে আপনারা যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। আচ্ছা। এবং এই গাড়িটার দাম হচ্ছে 1,15,000 টাকা। এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ? 6 থেকে 7 ঘন্টা। কত ভোল্ট কত এম্পিয়ার? 60 ভোল্ট 20 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা। মোটরটা কত ওয়াট? 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাড়িটা যদি নিতে চাই জাস্ট খালি স্ক্রিনশট দিলে আপনার সাথে যোগাযোগ করলে তো হবে, তাই না? হ্যাঁ, এই গাড়িটার নাম প্যারট। যদি কেউ প্যারট বলতে পারে তাহলে তো খুব ভালো, আর যদি না পারে তাহলে একটা স্ক্রিনশট দিলে আমরা সবকিছু জানাতে পারবো। ঠিক আছে, নেক্সট আমরা দেখতেছি। এবার নেক্সটে আসবো আমি আমার বাম পাশের যে গাড়িটা, এই গাড়িটার নাম হচ্ছে 504 প্লাস। আচ্ছা, হ্যাঁ 504 প্লাস। হ্যাঁ, এই গাড়িটা যদি নিতে চান জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি এটা ফিচার সম্পর্কে একটু বলতেন, মোটর এবং ব্যাটারি সম্পর্কে একটু বলেন। এটার সব কিছুই জানাবো। এটা থ্রি হুইলার গাড়ি, মনে রাখবা আমাদের কাছে এটা থ্রি হুইলার এবং 2 হুইলার উভয়টাই আছে। তো এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। ডিফারেন্সিয়াল অথবা ব্রাশলেস উভয় মোটরই আমাদের কাছে রয়েছে। এবং এই গাড়িটার মধ্যে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের পাশাপাশি ওই যে টিউবলেস টায়ার। তিনোটাই টিউবলেস টায়ার, যদিও আমাদের প্রত্যেকটা গাড়ি টিউবলেস টায়ার এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিং। 10 ইঞ্চি লাইট কিন্তু সম্পূর্ণ এলইডি, তাই না? সম্পূর্ণ লাইট এলইডি। আচ্ছা, দেখেন লুকিং গ্লাসটা লাগাতে অনেকটা কিন্তু তেলের বাইকের মতো মনে হচ্ছে। অনেকে কিন্তু কনফিউজে পড়ে যাবেন আসলে কি এটা তেলের বাইক কিনা। আসলে এগুলো কিন্তু চার্জার বাইক, মানে ব্যাটারি চালিত। এই ব্যাটারিগুলো আপনার মোটরগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি হয়ে দিতেছে? আমাদের প্রত্যেকটা গাড়ির মোটর এবং ব্যাটারির ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের মধ্যে। যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে ফ্রি সার্ভিসিং করে দিব। আর যদি কোনো পার্টস লাগে, পার্টসের দামটা আপনাদেরকে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আশা করি এই ধরনের মানে আপনি অনেকদিন ধরে বিক্রি করতেছেন, এই ধরনের সমস্যা মেজর সমস্যা হয় না আর কি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয় নাই। আচ্ছা আচ্ছা। এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন? এটা হচ্ছে 1,25,000 টাকা। এক চার্জে কত কিলোমিটার যাওয়া যাবে বললেন? এটা এক চার্জে যাওয়া যাবে প্রায় 60 থেকে 70 কিলোমিটার। 60 থেকে 70 কিলোমিটার। এটা কি ব্যাটারি চাইলে ইনস্টল করতে পারবে? মাইলেজ যদি কেউ বাড়াতে চান সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে আমাদের সাথে কথা বলতে হবে। আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতেছি এরপর নেক্সট আমরা যে বাইকটা দেখবো। আচ্ছা, এবার নেক্সটে আমরা দেখব এই যে এই বাইকটা। এটা হচ্ছে পার্টনার। আচ্ছা, এর ভিতরে কয়টা কালার পাবো আমরা? এটার মধ্যে আমরা বর্তমানে একটা কালারই দিতে পারি। একটা কালার আছে। ওই রেডটা কি একটা কালার আপনাদের? না, এটার মধ্যে 2টা কালার আছে। 2টা কালার আছে, কিন্তু এটাই একটা কালার। আর আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও 2টা কালার। আচ্ছা, এর ফিচার সম্পর্কে একটু বলবেন, মোটর আর ব্যাটারি সম্পর্কে? এটাও হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে 60 থেকে 70 প্লাস মাইলেজ পাবেন। এবং ওইটার কনফিগারেশনের মতোই এটাও 10 ইঞ্চি টিউবলেস টায়ার। সামনের চাকা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকা হচ্ছে ড্রাম ব্রেক। এবং ডিফারেন্সিয়াল মোটর বা ব্রাশলেস মোটর উভয়টাই আমরা দিতে পারছি। আচ্ছা, এই 3 চাকার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা মা বোনরা আছেন বাইক চালাতে পারেন না
তারা কিন্তু অনায়াসে কিন্তু এই গাড়িগুলো চালাতে পারে, অনেকটা কিন্তু মানে সোফার ভিতরে বসে আসছে এমন একটা একবারে এরকম এক্স্যাক্টলি। এটার প্রাইস কেমন যাচ্ছেন? এটার দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000। 1,30,000। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট আমি আরেকটা গাড়ি দেখতেছি। এবার নেক্সট ডে আবারও 3 হুইলার আরেকটার মধ্যে চলে আসলাম। ভিউয়ার্স, আমরা কিন্তু যেমনটা বলছিলাম স্মার্ট ই বাইকে কিন্তু সবসময় কিন্তু 3 চাকার একটা মেলা থাকে। তো আমরা আজকে ভিডিওতে কিন্তু সব ধরনের 3 চাকাগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং কালারগুলো দেখেন। আপনি যদি কালারগুলো দেখেন প্রেমে পড়ে যাবেন। এই গাড়িটার নামটা কি? এই গাড়িটার নাম হচ্ছে ময়না। ময়না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কত ভোল্ট কত অ্যাম্পিয়ার? এটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। সামনে হলো ডিস্ক ব্রেক, পিছনে ডাম ব্রেক, তাই না? হ্যাঁ হ্যাঁ। সামনের চাকা সাইজটা হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস। চাকাটা একটু দেখেন তো। আচ্ছা আচ্ছা, দেখেন ডিমের সাইজটা কিন্তু খুব বড় আর কি, দেখতে পাচ্ছেন খুব মোটা। তাতে আপনার ব্রেক সিস্টেমটা খুব ভালো হয়। লাইটিং গুলো কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট, দেখতে খুব গর্জিয়াস লাগতেছে। যারা স্ক্রিনশট দিবেন দেখেন অনায়াসে কিন্তু এই গাড়ির কিন্তু যারা কিন্তু সাধারণত যারা নতুন মানে গাড়ি চালাতে পারে তারা কিন্তু ইজিলি চালাতে পারে, তাই না? একবারে সবাই। ওই যে এক কথায় বলি, আমাদের স্মার্ট বাইক গুলোকে বলা হয় ইজি বাইক। তার মানে কি, ইজি মানে সহজ, সবাই চালাতে পারে। আচ্ছা, স্মার্ট এই বাইকের সবচেয়ে ভালো ফিচার হচ্ছে আপনারা যারা পিছনে ব্যাগ দিতে চায় না নেমে কিন্তু পিছনে ব্যাগ দেওয়া যায়। হ্যাঁ, ব্যাক গিয়ার আছে। এটাতে কয়টা গিয়ার আছে? 3টা গিয়ার আছে। 1 2 3, 3টা হচ্ছে স্পিড গিয়ার, আর হচ্ছে ব্যাক গিয়ার এবং ফ্রন্ট গিয়ার, মোট 5টা। 3 চাকা সবচেয়ে মনে রাখবেন, যারা সিঙ্গেল চালায় মাইলেজ কিন্তু বেশি পাওয়া যায়, আর ডাবল চালালে মাইলেজ একটু কম পাওয়া যায়। কারণ এটা সব গাড়ি লোড যত বেশি পড়বে তত বেশি মাইলেজ কমবে, এবং তেল বেশি খাবে তেলের গাড়ি হলে, আর চার্জ বেশি খাবে চার্জের গাড়ি হলে। এটার প্রাইস কত যাচ্ছে? এটা হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস। তারপরে যদি আপনার সময় পেতে কিন্তু দামগুলো বাড়ে এবং কমে। প্রতিনিয়তই আমি দর্শক আপনাদের কাছে একটু বলে রাখি, প্রতিনিয়ত আমাদের দামগুলো আপ ডাউন হয়। তাই মনে রাখবেন, ভিডিওতে যেই দামটা দেখতে পাচ্ছেন এইটা হয়তো এই উইকের জন্য হতে পারে, সর্বোচ্চ এই মাসের জন্য হতে পারে যদি আমাদের স্টকে থেকে থাকে। সেই ক্ষেত্রে দাম উঠানামা করলে অবশ্যই আপনারাও এটা সহজভাবে মেনে নেবেন। ঠিক আছে, নেক্সট আমরা যে বাইকটা দেখবো, নেক্সটে আমার পছন্দের খুব সুন্দর একটা বাইক। এটা হচ্ছে একটা ফ্যামিলি বাইক, যদিও খুবই ছোট এবং রিস্ক ফ্রি, একবারে রিস্ক ফ্রি একটা গাড়ি। মানে একদম ছোটর মধ্যে একদম স্মুথ, মানে একদম সরু, ইজিলি বসা যায় এবং খুব ইজিলি চালানো যায়। দেখেন কত কিউট লাগতেছে। আর এই গাড়ি কিন্তু সবাই চালাতে পারবে, এবং ছেলে মেয়ে এবং উভয় কিন্তু চালাতে পারবেন, যেমনটা বলছিলাম। আর আমি সবসময় কিন্তু ইজি বাইকের ভিডিওগুলো করি, কারণ যারা কিন্তু সাধ্যের মধ্যে তেলের বাইক কিনতে পারতেছেন না তাদের জন্য বলতে এই ভিডিওগুলো। হ্যাঁ, কারণ তেলের বাইকের প্রাইস গুলো অনেক হয়ে, আপনার তেলের দাম, তারপর লাইসেন্সের দাম, অনেকগুলো মানে সবকিছু মিলে অনেক প্রাইস হয়ে যায়। বাইকের আশাটা পূরণ হয় না, তাদের জন্য গরিবের বন্ধু বলা চলে আর কি এই বাইকগুলা। এই বাইকটার নামটা কি? এটার নাম হচ্ছে স্মার্ট অকটেন। স্মার্ট অকটেন। আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখাই, দেখি এই গাড়িটার সামনের চাকাটা একটু দেখেন, সামনে ডাম ব্রেক, পিছনে যদি একটু দেখাই, পিছনের দিকটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার। পিছনে আবার ঝুরিও আছে একটা, দেখেন কত চমৎকার। হ্যাঁ, এবং সামনের দিকটা যদি দেখায় অন্যান্য বাইকের মতোই, মানে সম্পূর্ণ ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। মানে এই ছোট মরিচের ভিতরে এত কিছু ইউজ করা হয়েছে, দেখেন আসলে ফিচারগুলো বলা কিছু। এটা সম্পূর্ণ কালারিং ফুল মিটার, তাই না? এটা কালারিং মিটার। এখানে আমরা ব্যাটারি ইনস্টল করি নাই বিধায় এখন কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গাড়িটার মধ্যে 3 জন বসা যাবে, এই যে সামনে 2 জন, এবং হ্যাঁ, আর এই যে একটা বেবি সিট, মাশাআল্লাহ মোট 3 জন বসা যাবে। পিছনে ঝুরি আছে, আপনি সামনে কিন্তু বাজার সদাই করে নিয়ে আসতে পারেন। এই দিকে বেবি একটা ধরনের জন্য হাতল আছে, মানে একটা ছোট ফিচার মধ্যে যা যা ইউজ করা দরকার তারা তাই কিন্তু ইউজ করছে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ। এই গাড়িটা যদি একটু বলি, মাইলেজ কত পাবো আমরা? এই গাড়িটার মধ্যে মাইলেজ আমরা 40 থেকে 50 কিলোমিটার পাবো। 40 থেকে 50 কিলোমিটার। এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি দ্বারা। এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ? ফুল চার্জ হতে সময় লাগবে, প্রত্যেকটা গাড়ির প্রাইস সেম, 5 থেকে 6 ঘন্টা অথবা 6 থেকে 7 ঘন্টা। রাতে চার্জ দিবে, দিনে চালাবে আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর প্রাইস আছেন? এটা হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন বাইকটা দেখবো? এরপরে দেখবো এই যেটা। বিকজ আমি সবসময় বলি এই বাইকটা মূলত আমার যারা পার্সোনাল ভাবে যারা আছে, যারা কিনা বৃদ্ধ পিতামাতা আছে, অনেক সময় নামাজ পড়ার জন্য বা ঘরের ফ্যামিলিটা কোনো আশেপাশে যাওয়ার জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হয় আর কি। দেখেন ইজিলি ভাবে বসতে পারবেন, যত মোটাই হোক ইজিলি ভাবে বসতে পারবেন আর কি। দেখেন এটা অসাধারণ একটা গাড়ি। এটার মধ্যে একটাই সিট। একজন মানুষ যারাও যদি কারো একা চলার প্রয়োজন মনে করেন, যে একাই চলতে হয়, তার জন্য এই গাড়িটা মোটা চিকন সবভাবে এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। কারণ এই গাড়িটার এই যে লক আছে, এটা দিয়ে আপনি গাড়ির সিটটাকে পিছনে সামনে করতে পারবেন। এছাড়া নামার জন্য এই যে দেখেন, এইভাবে আপনি নামতে পারবেন। এরপর আবার বসতে চাইলে আপনি সুন্দরভাবে এটাকে ডাউন করে দেন, বাস হয়ে গেল। সুন্দর সিস্টেম। এই গাড়িটার মোটর ব্যাটারি সম্পর্কে একটু বলুন তো। এটা হচ্ছে 72 ভোল্টের
72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি দ্বারা পরিচালিত, একবার ফুল চার্জ করলে যাওয়া যাবে 60 থেকে 70 কিলোমিটার। আচ্ছা, একবার ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ বললেন? 6 থেকে 7 ঘন্টা। আচ্ছা আচ্ছা, এই যে কত ভোল্ট কত এম্পিয়ার বললেন? এটা হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। মাশাআল্লাহ, সম্পূর্ণ তো লাইট এলইডি লাইট ইউজ করা, সম্পূর্ণ লাইটগুলো এলইডি লাইট। এইগুলোর পাস কি আপনাদের কাছে अवेलेबल আছে? সবকিছু अवेलेबल আলহামদুলিল্লাহ। মার্কেটে প্রয়োজন হয়, রিমের প্রয়োজন হয়, এই সব জি জি अवेलेबल আছে। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, যেমনটা বলছিলাম আমি কিন্তু সবসময় ভিডিও করি যাদের কাছে আপনার ওয়্যার হাউস থেকে আপনার মালামালগুলো পাবেন তাদের কাছ থেকে বাইকগুলো কিনবেন, কারণ অনেক সময় কিন্তু এই ওয়্যার হাউসগুলো এই পাসগুলো পাওয়া যায় না, তারা কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে যান বা একটা সমস্যার মধ্যে পড়ে যায়। এনাম ভাইয়ের কাছে যোগাযোগ করুন, শুধু এইগুলো না আপনার ব্যাটারি থেকে শুরু করে কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছু এটা দিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাই, এটা প্রাইসটা একটু বলে দেন। এটা হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা। আচ্ছা, এরপরে কিন্তু সবচেয়ে কিউট একটা বাইক আছে পিছনে, যেটা সবচেয়ে আনকমন এবং নতুন আসছে, আবার আরো দুইটা আছে, এই যে আর দুইটা আছে। হ্যাঁ, 3 চাকা যেমনটা বলছিলাম, 3 চাকা এটাও দেখাই দেই। এটার প্রাইসটা একটু বলে দেন তো। এটা হচ্ছে 1,30,000 টাকা। আচ্ছা, এটা তো 3 জন বসা যায়। এটা 3 জন বসা যায়, এক সিট, এখন আবার 3 সিট করা যায়। 3 সিট আমি করে দেখাই তাহলে সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, যদি কখন 3 সিটের প্রয়োজন হয় তাহলে এই যে এখানে একটা পুশ আছে, এই যে বাহ, সিটটা পিছনে চলে গেল। আচ্ছা, এরপরে এই যে ফোল্ড অন করব মাঝখানের সিটটাকে এবং সব ছোট সিটটাকে। আচ্ছা, এটা কত ভোল্ট কত এম্পিয়ার এটা? এটা হচ্ছে 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান মূল্য 1,30,000 টাকা। 1,30,000 টাকা। আচ্ছা, এরপরে দেখতেছি আরেকটা সবচেয়ে কিউট বাইক নতুন আসছে। হ্যাঁ, 2023 সালে রিসেন্টলি কিছুদিন আগে লঞ্চ করছে গাড়িটা। মানে এই গাড়িটা যদি এই পাঁচটা যদি দেখেন, এর মধ্যে তো 2-3টা কালার আছে, তাই না? হ্যাঁ, আমার থেকে খুব ভালো লাগে এই গাড়িটা। নতুন যারা কিন্তু মা বোনরা আছে, খাটো মানে একটু লম্বা একটু খুব কম, তারা কিন্তু এই গাড়িটা ইজিলি চালাতে পারবেন। এই গাড়িটা মোটর ব্যাটারি সম্পর্কে বলেন তো। এটা হচ্ছে 60 ভোল্টের 20 এম্পিয়ার ব্যাটারি, একবার ফুল চার্জ করলে 40 থেকে 50 কিলোমিটার সুন্দরভাবে চলতে পারবে এবং গাড়িটা খুবই দারুণ। মানে 3 চাকা হলে হয় কি, মানে আপনি পড়ে যাওয়ার অপশনটা খুব কম থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা মাশাআল্লাহ খুব কম থাকে, মানে ইজিলি ভাবে বসতে পারেন। 3 চাকা বলে কিন্তু মানে অ্যাক্সিডেন্ট হওয়ার খুব কম। আর ইলেকট্রিক বাইক বলতে কিন্তু এক ক্ষতি কম আর কি, সবসময় জিনিসটা মাথায় রাখবেন। এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা। হ্যাঁ, আচ্ছা বিয়র, দেখতে পাচ্ছেন কালারগুলো তাদের কাছে अवेलेबल আছে। সবার সঙ্গে যদি আরেকবার বলে দেই, এই পুরো ইলেকট্রিক বাইকে যদি মেলা বলা চলে স্মার্ট এই বাইকে চলে আসবে। দেখেন তো ভিউয়ার্স, এই তো গেল আমাদের গাড়ির সম্পূর্ণ বিবরণ। তো এরপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে তাহলে কিন্তু এই যে স্ক্রিনে দেখানো নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে আপনার পছন্দের গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানে নিয়ে আপনার ঠিকানা, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে গাড়িটাকে পৌঁছে দেবো। গাড়ি হাতে পাবার পরে কিন্তু বাকি টাকা দিচ্ছেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য তো আমাদের ঠিকানা প্রথমেই বলে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আর দেরি করলাম না, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।